নিয়ে যখন চলতে লাগলেন, এবার জঙ্গল থেকে একটু দূরে, আর জঙ্গলের ভিতরে হাওয়াতে গাছ হিলছে, পাতা হিলছে, সুসুর করে আওয়াজ করে, মাইসারা থমকে দাঁড়িয়ে নবী আমার বলছেন, ও মাইসারা তুমি ভয় পেও না, আল্লাহ তোমার সামনে পা। মাইসারা এবারে দেখতে পেল, ওই দেখেন বাঘ মুখ বাড়িয়ে, কিছু হবে না, যেটা ধরবে না, ধরবে না, ধরা যাবে না, যে কেন বলছে তুমি যাও আমি যাবো না। তাহলে বুঝবে রাজা বুঝতে পারা গেল, জানের গ্যারান্টি কেউ নিতে পারে না। আমার বিশ্ব নবী বলতে আসো মাইসারা, আসো আসো আমার সঙ্গে আসো, আবার ঘুরে না জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো। আমি একটাও গজল পূর্ণ বলি না, শুধু মোহাম্মদ যখন আসছে গজলগুলো মনে পড়ে যাচ্ছে, তাই একটু করে বলছি, পূর্ণ গজল বলছি না। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম মোদের সবার ওই নবীর যুগে হইলে কেমন হতো। আচ্ছা কেমন হতো বলেন তো, খুব সুন্দর হতো যদি আকা আলাইহিসসালামকে দেখতাম। মসজিদে নববী থেকে আজান হয়েছে, আসতো কি বলছে দেখুন, জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো, জন্ম আমাদের নবীর যুগে হইলে কেমন হতো, দুই দয়ালে রাসূল পাক, দুই দয়ালে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুই দয়ালে রাসূল পাক দেখিলে জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো, আসতো ভেসে হযরতে বিলালের মধুর সা, আসতো ভেসে হযরতে বিলালের মধুর সা, সেই আজানে ছিল
আয়ার নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো নবীর পেছে যদি নামাজ পড়তে পেতাম সাহাবায়ে কেরাম বলেন আকালাইহি সালাম যখন নামাজ পড়তে নবী আমার নামাজ পড়তে পড়তে জাহান্নাম সম্পর্কিত আযাব সম্পর্কিত আয়াতগুলো নবী আমার যখন পড়তেন নবী এত কাঁদতেন নবীর চোখের পানি ঝরে ঝরে নিজের সিনা ভিজে যেত দাড়ি মুবারক দিয়ে পানি টোপ ধরে ধরে এত নবী কাঁদতেন যে নবীর চোখের পানি দাড়ি দিয়ে ভিজে টোপ ধরে চাই নামাজে পড়তো যে নবী আমাদের জন্য কাঁদলেন ওই নবীর জন্য একটু টাইম বাবা এখানে বসে কাটাতে পারলাম না শুধু বারবার উঠি আর বসি আমরা কেমন নবীর গোলাম গো বাবা আকালাইহি সালামকে প্রেম করুন ভালোবাসুন ভালোবাসতে শিখুন আব্বাকে বলছিলাম নবী আমার বলছেন আই ভাই সরাই আদাবি করিও না আমি নাদি বলছি তোমার কিচ্ছু হবে না বলে ওকে হবে না তুমি কি পারবে রে বাঘ বলেছি নবী কিচ্ছু হবে না আমি রহমাতুল লিল আলামিন নবী আমি আল আমিন আস সাদিক নবী আমি যেটা বলি ওটা সত্য বলি তোমার কিচ্ছু হবে না চলে গেলেন বাবা জঙ্গলের নিকটে আমার চলে গেলেন ওই জঙ্গলের পাখাল লোকেরা মাথা বের করেছিল আর নবী যখন নিকটে চলে গেলেন জঙ্গলের পাখাল লোকেরা নবীর পায়ে সালাম দিয়া চুমা লাগাল আর নবী আমার হাত বুলিয়ে দিলেন সব জানো জঙ্গলের ভিতরে চলে গেল তুমি আমাকে চিনো না তুমি আমাকে বুঝো না কিন্তু বাঘ ভাল্লুকেরা আমি নবী